আরে ধুর, এই 1 মিনিট না, যাই নীলের বাড়িতেই যাই, ফকটে একটু ওয়াইফাইটা করে আসি। কিন্তু মালটা যা কিপটে মাল, ওকে জানিয়ে যাওয়া যাবে না, একবার ডাইরেক্ট গিয়ে হানা করতে হবে। যাই। শুভজিৎ আবার ফোন করছে কেন? নিশ্চয়ই ফোকাটে ওয়াইফাই করা থাকে। হ্যাঁ বল। হ্যাঁ ভাই, ঠিকঠাক চলছে তো ওয়াইফাই? ওয়াইফাই? আরে না রে, ওয়াইফাইটা বন্ধ অনেকদিন ধরে। হ্যাঁ, ওই ঝড়ের পর থেকে ওয়াইফাইটা পুরো ফুল অফ। এ দাঁড়া দাঁড়া, আমি তোর বাড়ি আসছি, বুঝলি? অনেকদিন বাজিটা ঠিকঠাক খেলা হয়। তুই আসিস না, বেকার, কোনো লাভ হবে না। আরে তোর বাড়ির নিচে দাঁড়িয়ে আছে। বাহ, কি সৌভাগ্য আমার। এসেই যখন পড়েছিস, গেট খুলে ওপরে চলে আয়। হ্যাঁ, ওপরে ঘরেই আছি। জানি খাবে। কিরে, কি ভাই? তোর মুখে মাস্ক কই? ধুর, ওসব মাছ ফাস্ক আমি পড়ি না। চিল। ওইসব চিল শকুন না, সব পেছনে ঢুকে যাবে। এ বাই দ্য ওয়ে, দেবায়ন সায়নকে ডাক না। ওদের ওদিকে কন্টেনমেন্ট জোন হয়েছে। সবাই তো আর পাবজি খেলার মতো ফ্রি থাকে না তোর মতো সবসময়। যাই বলিস ভাই, লাস্ট উইকের পার্টিটা কিন্তু একদম সেরা ছিল। আর দেবায়নের গার্লফ্রেন্ড পুরো একদম সেই দেখতে ভাই। সে আর বলতে, তোর চোখ তো ওখানেই আটকে ছিল। আর যাই হোক, সায়নের মা বাবা কিন্তু খুব আপত্তি জানিয়েছিল পার্টি করতে। ছাড় তো, ওর বাবা মার না সব কিছু একটু বেশি বেশি, বুঝলি? যাই হোক, ওসব বাদ দে, চল এবার শুরু করি। আজ ভাই 10টা কিল কিন্তু করতেই হবে ভাই। তুই করবি 10টা কিল? তাহলেই হয়েছে। দেবায়ন ফোন করছে কেন? কে? দেবায়ন? ওর মার এই গেম খেলার সময় কিসের দাবি থাকে বলতো? হ্যাঁ দেবু, বল। ভাই, একটা ব্যাড নিউজ আছে। মানে? সব ঠিকঠাক তো? সায়নের নাকি করোনা পজিটিভ ধরা পড়েছে। আজ অ্যাম্বুলেন্স এসেছিল নাকি। কি বলছিস? ও তো আমাদের সাথে সারাক্ষণ ছিল পার্টিতে। ওর মায়ের মুখের দিকে তাকানো যাচ্ছে না ভাই। এবার আমাদের কি হবে ভাই? আমরা বাঁচবো তো ভাই? এ ভাই, জানি না। কি হলো রে? আরে দূর বাল, কি হলো তা বলবি তো? সব শেষ ভাই, সব শেষ। সায়নের করোনা ধরা পড়েছে, আজকে হসপিটালে নিয়ে গেছে। কি? আমি বারবার না করেছিলাম এই লকডাউনের মধ্যে পার্টি করতে, তোরা কেউ সেটা শুনবি না। হ্যাঁ, সেটা মদ খেয়ে নাচার সময় খেয়াল ছিল না? কোথার থেকে কি হয়ে গেল? আমরা বাঁচবো তো? আরে ওসব জানি না ভাই, কিন্তু মাথাটা না কেমন যেন ঝিমঝিম করছে ভাই, কেমন শরীরটা না হালকা হালকা লাগছে। হ্যাঁ রে, কেমন যেন